এক রোদেলা সকাল। জঙ্গলে ছিল শান্ত হাওয়ার শব্দ। বেবি এলিফ্যান্ট নদীর ধারে আনন্দে হাঁটছিল এবং খুশি মনে গান গাইছিল। হুম, এটা কি গন্ধ? খুব মিষ্টি লাগছে। আমি দেখি কোথা থেকে আসছে। সে গন্ধ অনুসরণ করে পৌঁছালো এক বড় গাছের সামনে। গাছের ডালে ঝুলছে বড় এক মধুচাক। ওহ, মধু! আমি একটু খেতে চাই। ঠিক তখনই মৌমাছিরা গুঞ্জন করতে করতে বেরিয়ে এলো। বাজ বাজ, এই মধু আমাদের, সাবধানে থেকো। বেবি এলিফ্যান্ট একটু পিছিয়ে গেল এবং ভেবে দেখল। অনুমতি ছাড়া কিছু নেওয়া ভালো নয়। চল, আমি ভদ্রভাবে জিজ্ঞেস করি। মাফ করবেন ছোট্ট মৌমাছিরা, আমি কি একটু মধু পেতে পারি? কেবল একটুই। তুমি ভদ্রভাবে জিজ্ঞেস করেছ, তাই আমরা অল্প করে তোমার সাথে ভাগ করে দেব। মৌমাছিরা তাকে ছোট্ট মধুর ফোঁটা দিল। বেবি এলিফ্যান্ট খুশি হয়ে সেই মধু চেখে দেখল। ধন্যবাদ বন্ধু। শের আর দয়া পৃথিবীকে করে আরও মিষ্টি। এবং সেই দিন থেকে বেবি এলিফ্যান্ট শিখল, সব সময় ভদ্রভাবে কথা বলতে হয় আর অনুমতি নিয়ে কাজ করতে হয়।